তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি হচ্ছে আমার বার্থডে গিফট আনবক্সিং করব। তো প্রথমেই আছে আমার কাছে দুইটা ফাফামনের লিপ গ্লস, এটা লিটারালি আমার ফেভারিট শেড। সো তারপর হচ্ছে আমার ফ্রেন্ডের কাছ থেকে কিছু অ্যাক্সেসরিজ গিফট পাইছি। এগুলো অনেক প্রিটি ছিল, আই লাভ দেম, বাট লাস্টেরটা আমার কানে পড়লে আমার কান ব্যথা করে, এটা অনেক বড়। দেন আই গট দিস আতর, এটা আসলে একটা ছোট প্যাকেট বড় ধামাকা, এটার স্মেলটা এত সুন্দর, লিটারালি আমার ফেভারিট। দেন আই গট দিস পেন্ডেন্ট অ্যান্ড আ ব্রেসলেট। Let's not talk about the plushie, এটা এত কিউট অ্যান্ড সফট, আমার ফেভারিট প্লাশি এটা। দেন আই গট দিস টেবিল ক্লক, এটার অ্যালার্মের আওয়াজ নিয়ে কিছু বলবো না, আপনারা নিজেরাই শুনে নেন। আরো 2 সেকেন্ড শোনালে কানের জায়গায় থাকবে, অ্যান্ড আমি চাই না আপনাদের কান নষ্ট হয়ে যায়। অ্যান্ড দেন আই গট দিস রোজ ফ্রম ওয়ান অফ মাই ফ্রেন্ড। এখানে কিছুটা একই ক্যাটাগরি দুইটা জিনিস আছে, একটা অ্যাস্থেটিক অ্যান্ড একটা কিউট। দিস ওয়ান ইজ দ্য অ্যাস্থেটিক ওয়ান, এটা এত সুন্দর, ডেফিনেটলি আমার ইউটিউব ভিডিওর জন্য এটা অনেক কাজে লাগবে। আর এটা স্ট্রটাও অনেক সুন্দর ছিল। দেন আই গট দিস কিউট মাগ ফ্রম মাই ফ্রেন্ড, এটার ইউনিকর্নটা এত কিউট ছিল, আই জাস্ট লাভ ইট। এখানে হট চকলেট অর কফি খেলে অনেক ভালো লাগবে, মানে এটা নিয়ে আমি ভিডিও করবো আই থিঙ্ক। সো নেক্সট আমি কিছু চকলেট পাইছি, একটা হচ্ছে ডেয়ারি মিল্ক সিল্ক অ্যান্ড একটা গ্যালাক্সি চকলেট। তো এখানে আমি ভুলে গেছিলাম যে আমি রেকর্ড করতেছি, তো আচ্ছা আমি আমার মনের অজান্তে প্যাকেটটা খুলে আমি খাওয়া স্টার্ট করে দিচ্ছিলাম, পরেও আমি বললো ও আচ্ছা আমি রেকর্ড করতেছি, মানে আই এম সো ভুলাক্কার, সরি। অ্যান্ড দিস গিফট ইজ ওয়ান অফ মাই ফেভারিট, এটা এত সুন্দর আর এটা এত ইউজফুল, আমি এটা কোচিংয়ে যাওয়ার সময় ইউজ করি অ্যান্ড এটা আমার সব আউটফিটের সাথে ভালো করে ম্যাচ করে। আর আমার বার্থডেতে স্টেশনারি পাবো না, এটা তো ব্রো ইম্পসিবল, এগুলোর ভিডিও আসবে ইনশাল্লাহ। And I also got some dresses from my friends. So there is some sneak peek of the next video. Hope you all have enjoyed the video. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।